থাম্বনেল দেখে এবং ভিডিও স্টার্টিং দেখে আপনারা বুঝেই গিয়েছেন আমি কতটা এনজয় করেছিলাম সেকেন্ড ডে এক্সপিরিয়েন্সটা জঙ্গল রিসর্টে। তো ফার্স্ট ডে এক্সপিরিয়েন্সের যে ভিডিওটি আমি শেয়ার করেছিলাম অর্থাৎ জঙ্গল ট্রেকিংয়ে, সেটা যদি না দেখে থাকেন বন্ধুরা অবশ্যই এখন স্ক্রিনের ডান দিকের ওপরে একটি লিঙ্ক শো করছে, সেটা ক্লিক করে দেখতে পারেন এবং আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আর আমার লাইফের প্রথমবার আমি হোয়াইট ওয়াটার রাফটিং করি এবং সেটিও সেই ফেমাস কালী রিভারে। তো দারুণ এক্সপিরিয়েন্স হয়েছিল, দারুণ এনজয় করেছিলাম। চলুন আপনারাও সেই ভিডিওটি এনজয় করুন। তো ভাই সামনেই আসো, তুমি মুন্ডিটা উঠাও, তুমি পিছনেই রাখো, তুমি আইবাই মানে এখানে কিন্তু ভালো মতো ধরে নিতে হবে, রোপ করতে হবে। ओके टीम फॉरवर्ड, ठीक है, फोल्ड करो, बॉडी मूवमेंट। তো আমার মতন আরও অনেকেরই এটাই হয়তো ফার্স্ট টাইম ছিল। তো আপনারা প্যাডলিং দেখেই বুঝতে পারছেন আমরা কেউ এক্সপার্ট না, বাট পেছনে আমাদের যে অ্যাকচুয়াল গাইড ছিল সে সত্যি এক্সপার্ট ছিলেন এবং খুব ভালোভাবে আমাদের পুরো হোয়াইট ওয়াটার রাফটিংয়ের এক্সপিরিয়েন্সটাকে এনজয় করতে সাহায্য করেছিলেন। फॉरवर्ड, ओके स्टॉप स्टॉप, गेट डाउन, पीछे देखो, सब लोग देखो, मैम सर देखो, सब लोग देखो। ओके स्टॉप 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 टीम स्टॉप, देखो यहाँ पे अभी देखो फॉरवर्ड पास करना है। ओके ओके टीम फॉरवर्ड, स्टॉप नहीं करना है। তো আমাদের এক্সাইটমেন্ট লেভেল কতটা ছিল অ্যাটলিস্ট আপনারা এখনই হয়তো বুঝে গিয়েছেন। আমিও ওভার এক্সাইটেড ছিলাম এবং ওভার এক্সাইটেড হয়ে গিয়ে এত তাড়াতাড়ি প্যাডেল করেছিলাম যে পরবর্তী সময় গিয়ে আমার প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়েছিল এবং জলটাও ছিল মারাত্মক ঠান্ডা ওই সময়। Forward, forward. Okay, stop, get down. তো পৃথিবীর আরও অনেক নদীর মতন এই নদীটা তো অনেকগুলো কৃত্রিম উপায়ে বাঁধ বানানো রয়েছে এবং সেই বাঁধের থেকে জল ছাড়ার সময়ের পরের থেকে অ্যাকচুয়ালি যে কোনো ওয়াটার অ্যাক্টিভিটি করা সম্ভব হয় এবং ওয়াটার লেভেলের ওপর অ্যাকচুয়ালি ডিপেন্ড করে, যেটা বলা উচিত। তো আমাদের যখন মিটিং চলছিল, তো মিটিং প্রায় শেষ হওয়ার মুখে এসেই আমাদের কাছে খবর আসে যে ওয়াটার ছাড়া হয়েছে ড্যাম থেকে এবং কিছু গ্রুপ যদি চায় তাহলে এই সময়টা আমরা ওয়াটার রাফটিং করতে পারি। তো আমাদের এই গ্রুপটা আমরা ডিসাইড করেছিলাম আমরা এই সময়টাতেই যাব, কেননা আমরা জানতাম না আগামীকাল মানে তার পরের দিন জল ছাড়বে কি ছাড়বে না বা সময় হবে কি হবে না তার উপরে, কারণ আমাদের থার্ড ডে লাস্ট ডে ছিল অ্যাকচুয়ালি। তো আমরা সেই চান্সটা নিইনি। সো সেই জন্য ইভিনিংয়ের এই টাইমটাতে এই স্লটটাতে আমরা এসে আমাদের ওয়াটার রাফটিংয়ের স্লটটা ডিসাইড করি নেব এবং আমরা দারুণ এনজয় করেছিলাম এসে। কিন্তু ধীরে ধীরে যেহেতু সন্ধে নেমে আসছিল তো একটু ডার্ক হয়ে আসছিল, তো আমি চেষ্টা করেছিলাম সেই ডার্কনেসটাকে এডিটিংয়ের মাধ্যমে যতটা পরিমাণে একটু ঠিক করা যায়। তো যেটা বলছিলাম যে যেহেতু সন্ধ্যা নেমে আসছিল এবং আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছিল, তো আমি তবুও চেষ্টা করেছি এডিটিংয়ের মাধ্যমে যতটা পরিমাণ ব্রাইটনেস বাড়ানো যায় ভিডিওর। বাট সত্যি অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল বন্ধুরা, আপনারাও পারলে চেষ্টা করবেন কোনোদিন। তো এই অ্যাক্টিভিটির যে গাইড ছিল বা বলতে পারেন যেই কোম্পানির এই অ্যাক্টিভিটি অ্যাকচুয়ালি যারা করায় তাদের একটি রুলস রয়েছে যে আমরা কেউ আমাদের নিজস্ব গ্যাজেট ক্যারি করতে পারবো না। তো সেই জন্য আপনারা বুঝতেই পারছেন যে গাইড ছিল তার মাথায় একটা গোপ্রো মাউন্ট করা ছিল, সেই গোপ্রো দিয়ে এই ভিডিওগুলো হয়েছে এবং বিভিন্ন ফটোগুলো সে তুলেছে ওই গোপ্রোর মাধ্যমেই এবং পুরো গ্রুপটার ভিডিও এবং তার সাথে সাথে ফটো সমস্ত কিছু ও শেয়ার করে দিয়েছিল আমাদের এবং 1500
টাকা 1500 টাকা কি 1600 টাকার মতো নিয়েছিল আমাদের থেকে। তো আমরা সবাই মিলে সেটা ভাগ করে নিয়ে নিয়েছিলাম, উইচ ইজ কোয়াইট ওকে। আই মিন যদি এই ধরনের কোয়ালিটি, এইসব অ্যাকচুয়ালি গোপ্রো ছাড়া সম্ভব না এই ধরনের অ্যাক্টিভিটিতে ভিডিও বা ফটো তোলা। তো যাই হোক, বলার ছিল যে এইরকমভাবেই এখানে এই জিনিসগুলো হয়। আর যারা আরও হোয়াইট ওয়াটার রাফটিং করেছেন অন্য জায়গায়, তাদের কী ধরনের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও শেয়ার করে বা কমেন্ট করে বলবেন, আমিও খুব ভালো লাগবে, কারণ আমার প্রথমবার এক্সপিরিয়েন্স তো দারুণ হয়েছিল। Okay, stop. Forward. Okay, stop. Get down. Get back. Forward. Okay, stop. Stop. Forward. তো আমার এই দারুণ অভিজ্ঞতা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, যাতে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের জন্য আমি বানিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। আর এরকমভাবেই আমাকে ভালোবেসে যান। থ্যাংক ইউ।